গাইস অনেক দিন থেকে ভেবেছি একটা ভিডিও বানাবো। আমার ছেলে ঘুমাচ্ছে, তোমাদের দেখাই। আমার ছেলে ঘুমাচ্ছে, অলরেডি ঘুম থেকে উঠে গেছে। বাবা তুমি ঘুম থেকে উঠে গেছো? এই দেখো আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। কিন্তু আমার ছেলে এত লক্ষ্মী, নিজের ছেলেকে বলতে নেই। সেই কখন উঠেছে, উঠে মানুষ একটু কাঁদে, খুঁতখুত করে, ও কোনো সময়ই কাঁদে না। দেখো একা একা খেলছে আমার বাবা। বাবা বাবা তুমি কোলবালিশ নিয়ে খেলছো? বাবা আমি তো একটা ভিডিও বানাবো ভাবলাম, তুমি তো উঠে পড়েছো। তুমি কি আমাকে বিরক্ত করবে? গাইস আমার মা আমার বাচ্চার জন্য এতগুলো কাঁথা সেলাই করে এনেছে। এগুলো একটু বড় সাইজের, এগুলো আমি পরে দেখাচ্ছি। ভাজানো আছে ভালো করে, তাই এগুলো একটু পরে দেখাচ্ছি। আর এইগুলো হচ্ছে নিউবর্ন বেবিকে ধরতে হয়, এমনি তো ধরা যায় না, সেই জন্য এইগুলো দেখো পুরো আমাকে দেখাই যাচ্ছে। এতগুলো কাঁথা নিয়ে এসেছে আমার মা, এতগুলো কাঁথা নিয়ে এসেছে আমার মা আমার নীরের জন্য। দেখো আমার নীর এতগুলো কাঁথার বসে হয়ে আছে। দেখো বাবা বলে দাও, আমার দিদা আমাকে এতগুলো কাঁথা দিয়েছে। দেখো আমার নীরকে দেখাই যাচ্ছে না, এত কাঁথা আমার নীরকে দেখাই যাচ্ছে না। একটু সব বাবা, আমি ভিডিও বানাই। দেখো আমার নীরের জন্য এত কাঁথা এনেছে আমার মা, মানে ওকে দেখাই যাচ্ছে না, আমাকেও দেখা যাচ্ছে না। এগুলো হচ্ছে মায়ের হাতে মমতা মাখা, এটা সবাই পায় না, আমার নীর পেয়েছে। এখন যে মডার্ন সময়, হয়তো অনেকে কাঁথা সেলাই করতে জানে না বা কাঁথা চেনে না, কাঁথা কি, তখন ডাইপার হয়ে গেছে, ডাইপার পরায় বা কাপড় ছিঁড়ে ধরে। একদম প্রথমে দেখাবো নিউবর্নদের যে খালি হাতে ধরতে নেই, হোয়াইট বা একদম হালকা কালারের মধ্যে যে কাপড়গুলো আছে একদম সফট, সেগুলো ছিঁড়ে আমার মা রেখেছে। এই দেখো এটা আগে দেখা, এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালার, একদম সফট কিউট এটা। আর এই দেখো একটা মিষ্টি হোয়াইট কালারের কাপড় ছিঁড়ে দিয়ে এনেছে। আর এই কাপড়টা হচ্ছে কার জানো গাইস? এটা হচ্ছে আমার ঠাকুরমার কাপড়, মানে নাতির ঘরের পুঁতি। আমার ঠাকুরমার কাপড় নাতির ঘরের পুঁতি পেয়েছে। আর আমার ঠাকুমা যখন এই শাড়িগুলো পরতো, বিয়ের আগে পড়াশোনা করতাম, আমার খেয়ে কাজ ছিল না বেশি, তখন আমার ঠাকুরমার এই এক কালার ছিল দেখে আমি এই যে নিজে হাতে এগুলো সেলাই করে দিয়েছি। দেখো ক্রসপোর্ট দিয়ে। আমার ছেলে আমার ঠাকুরমার কাপড় পেয়েছে, এটা আমি ভীষণ খুশি। সবার মমতা পেয়েছে। ঠাম্মাকে খুব মিস করি। ঠাম্মাকে আমি সমস্ত মানে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমি কেটে দেওয়া, মাথা ধুয়ে দেওয়া, সমস্ত যত্ন আমি করেছি আমার ঠাম্মাকে। কিন্তু আমি দুঃখের বিষয়, তার মৃত্যুর সময় আমি ছিলাম না, আমি একটু দূরে ছিলাম। এই দেখো এই যে হচ্ছে আমার ঠাকুমার কাপড়। আর দেখবে আমার মা কত ধৈর্য নিয়ে নিপুণ হাতে সেলাই করেছে কিউট কাঁথা। দেখো দেখতে পাচ্ছ তোমরা ফোড়গুলো? দেখো ফোড়গুলো দেখাও যাচ্ছে না, এত ছোট করে কাঁথা সেলাই করেছে, এত সুন্দর করে কাঁথা সেলাই করেছে। দেখো এরকম মনে হয় কমপক্ষে 5টা-6টা, মানে একটা কাপড় সেলাই করে ভিতরে কিন্তু কোনো বুঝনি নেই, দুটো পার্ট একটা কাপড় দিয়ে করেছে। আর এরকম অসংখ্য ধরার জন্য কাপড় এনেছে, কাপড়ের আঁচল এরকম একদম সফট, একদম সফট এই কাপড়গুলো। এরকম মানে 5টা-6টা শুধু এই কাঁথা। আর ভীষণ উপকারী এই কাঁথাগুলো, সত্যি বলতে মানে কি বলবো, বলার ভাষা নেই। আমার বেবি মানে জন্মের পর থেকে ও কোনো ভিজা কাঁথা কি, ভিজা মানে হিসু করার পরে ভিজা কী জিনিস ও বুঝতে পারেনি। মানে একটু দেরি হয়েছে, ও পাটা উঁচু করে সরে গেছে সেই ছোট থেকে, বা পাটা উঁচু করে দিয়েছে, কোনো সময় ভিজা জায়গা থাকতেই চায়নি আমার বেবি। দেখো কি কিউট কাঁথাগুলো, দেখো হচ্ছে। দেখো এটা দেখো কত কিউট, এটা দেখো, দেখো তোমরা দেখতে পাচ্ছ গাইস? এটা একটু মোটা, রাতে শোয়। দেখো কাঁথাটা দেখো, দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর সেলাই করা, সব সফট কাপড়গুলো।
বুঝেছো? এটা দিয়েছে আমার দিদি, এটা আমার দিদি মানে ওর মাসি কাঁথা দিয়েছে সেলাই করে। এটা হচ্ছে মাসির হাতের ভালোবাসা। আর এই অনুভূতিগুলো যারা পায়নি তারা তো খুব মিস করবে, আর যারা পেয়েছো তারা তো বুঝতে পারবে যে মা সেলাই করে এনেছে, মানে মায়ের হাতের মমতা এর থেকে আর বড় কিছু হতেই পারে না। টাকায় তো সবই হয়, ডাইপার পাওয়া যায়, টাওয়াল পাওয়া যায়, ঠিক আছে? এই দেখো কাঁথাগুলো দেখো শুধু কি কিউট কিউট, মিষ্টি মিষ্টি কাঁথা, মিষ্টি মিষ্টি কাঁথা। আমার বাবার পিসির শাড়ির কাঁথা এটা দেখো, মানে ওর পিসি দিদার হাতের কাঁথা এটা। এটা তোমার শাড়ির কাঁথা আমার ছেলে করতে পারছে। দেখো এটা মায়ের শাড়ির আঁচল, দেখো কত কিউট কিউট শাড়ির আঁচল, কি সুন্দর লাগছে। দেখো এই কাঁথাটা দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে যে কত কিউট। চলো এগুলো সরিয়ে দিই, আর ভাজানোগুলো দেখাই। এই দেখো একটু একটু করে খুলি, হ্যাঁ বুঝেছো? কাঁথাগুলো দেখো, সেলাই দেখলে বুঝতে পারবে যে কত কিউট সেলাই করে। এটা অপূর্ব কাঁথা এটা। এখন এই যে বৃষ্টির সময় এই বড় কাঁথাগুলো ইউজ করা হবে। দেখো এটা দেখো, এটা বাটিক প্রিন্টের, এটা একটু বড় ধরনের, ঠিক আছে? খুব সুন্দর। এখনো এই বড় কাঁথাগুলো এখনো ইউজ হয়নি, ডাইপার আছে তো ডাইপারের জন্য একটু কম ইউজ হচ্ছে। আগেরকার সময় হলে এইগুলো সব ইউজ হয়ে যেত। আমি ভাবতেই পারিনি যে এই কাঁথাগুলো ইউজ করতে পারবো, এতটা হতাশা হয়েছিলাম। পুরো 8 বছর পরে আমার বেবি হয়েছে, আমার মাও হতাশা হয়েছিল। এই কাঁথা তো একদিন সেলাই করা না, আমার বিয়ের 1 বছর পর থেকে সেলাই করেছে। কিন্তু যখন আমার প্রবলেমটা শুরু হয়ে গেল তখন কারো নামে সেলাই করেনি, শুধু কাঁথা সেলাই করেই গেছে যে যার কাজে লাগবে। দেখো এটা একটা সুন্দর কাঁথা, দেখো পুরো কাঁথা এক কাপড়ের ভীষণ সুবিধা। এই দেখো আরেকটা কাঁথা আমার ঠাকুমার কাপড়, এই শাড়ি পরে আমার ঠাকুমা কত দেখেছি, খুব মিস করি আমার ঠাম্মা বলতাম, ঠাম্মা তুমি যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, তুমি আমার ছেলেকে দেখে যেতে পারো নি, তোমার শাড়ির কাঁথায় আমার ছেলে ঘুমায়, তুমি শুধু আমার ছেলেকে আশীর্বাদ করো, ভালো থাকো সুস্থ থাকো যেখানে থাকো। এই যে আমার মায়ের শাড়ি, সুন্দর একটা হোয়াইট কালার শাড়ি। আর এখানে যেগুলো আছে সব আমার ঠাম্মার, সব আমার ঠাকুমার। এখনও এটা শাড়ি রয়েছে আমার ঠাকুমার, এটা কিন্তু কাঁথা না, এটা আমার ঠাকুমার শাড়ি। কাঁথা দেখবে তোমরা, কাঁথা ফোর দেখবে এত। দেখো আরেকটা দেখাচ্ছি ডিজাইন করা, ট্রাঙ্কের মধ্যে ছিল তো একটু কালার হয়েছিল, এইটা দেখলে বুঝতে পারবে। দেখো কি সুন্দর ফোর দিয়ে সেলাই করেছে, দেখো সব এক কাপড়ের কাঁথা আমার মা দিয়েছে। এই যে এটা কত কিউট, দেখো এটা একটা কিউট, এটা একটা কিউটি অফ হোয়াইট কালারের, এটা অফ হোয়াইট কালারের। এই দেখো আরেকটা শাড়ি, আরেকটা কিউট শাড়ি, বুঝেছো? এইটা হলো 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা হচ্ছে বড় কাঁথা, এক কাপড়ের কাঁথা বাচ্চার জন্য। আর এগুলো তো কমপক্ষে 20-25টা হবে, আমি ভাজাই ততক্ষণই তোমাদের দেখাই। আর ততক্ষণে আমার বলেছিলাম যে আমার ছেলে লক্ষ্মী, চলো দেখাই। দেখো লক্ষ্মী ছেলে, দেখো এটা হচ্ছে আমার লক্ষ্মী ছেলে, কি সুন্দর খেলছে। দেখো দেখো কোনো খুঁতখুত নেই, কোনো কান্নাকাটি নেই। দেখো আমি ভিডিও বানাচ্ছি আর ও সুন্দর খেলছে, দেখেছো? ঘুম থেকে উঠে শুনেছি বাচ্চারা কাঁদে, খুঁতখুত করে, ওর কোনো খুঁতখুত নেই, ওর কোনো খুঁতখুত নেই। দেখো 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 আমার বেবি, আমার কিউটি বেবি, আমার কিউটি বেবি। হাই দিয়ে দাও যে আমার দিদার কাঁথায় আমি কি সুন্দর শুচ্ছি। দিদাকে থ্যাংক ইউ জানিয়ে দিল, খুব মজা করে ঘুমাচ্ছি দিদা তোমার কাঁথায়। বলে দাও দিদা, তোমার কাঁথাগুলোতে আমি মজা করে হাগু করি, পটি করি, হিসু করি, বমি করি। বলে দাও
বলে দাও। ও আরেকটা কথা, আমার শাশুড়ি মাও আমার ছেলেকে দিয়েছে, উনি যে দেয়নি তা নাই, দেখো একটা টাওয়াল দিয়েছে, বড় সড়ো টাওয়াল দিয়েছে, দেখেছো আমার শাশুড়ি মা, এই যে আমার শাশুড়ি মা এই টাওয়ালটা দিয়েছে। আর যখন ধরে বালিশের কাবার আছে, বালিশের কাবারে ধরে, আর নাইটি, কারণ আমার শাশুড়ি মা তো কাঁথা সেলাই করতে পারে না, শহরের মেয়ে, কলকাতায় থাকে, কলকাতায় বড় হয়েছে, সেই জন্য উনি কাঁথা সেলাই করতে জানে না, তাই এই টাওয়াল কিনে দিয়েছে, আর বালিশের কাবার আর নাইটিতে ধরে, ঠিক আছে। যারা স্মার্ট বা শহরে মানুষ হয়েছে তাদের দুঃখের কোনো জায়গা নেই, কারণ টাকা দিয়ে তারা ডাইপার টাওয়াল কিনে, তারা কাঁথা সেলাই করতে পারে না, তাদের কোনো দুঃখের জায়গা নেই, কারণ এখন ডেভেলপ সময়। এখন যারা কাঁথা সেলাই করতে জানে না বা পারে না তাদের কোনো রকমের কষ্টের কোনো জায়গা নেই, কারণ এখন ডেভেলপ টাইম, এখন কিনে কিনে ডাইপার, তারপর কাঁথাও কিনতে পাওয়া যায় শুনেছি, মেশিনে সেলাই করা কাঁথা। সবথেকে বড় কথা হচ্ছে মায়ের হাতের মমতা, তারপর গুরুজনের আশীর্বাদ, শাড়ি ছিঁড়ে কোলে নেওয়া বাচ্চাদের একদম সফট থান কাপড় বলে, যে থান কাপড়গুলো, এটা সবাই পায় না, আমি পেয়েছি। আমি নিজেকে খুব ভাগ্যবতী মনে করি, আমার ছেলে, আমার ঠাকুরমার, আমার মায়ের, আমার পিসির শাড়ির কাঁথায় শুতে পারছে। তোমাদের সবাইকে ধন্যবাদ যে আমার ছেলেকে এত ভালোবাসা দিয়েছো।